হ্যালো বন্ধুরা, বাংলা জীবনসাথী ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি সম্পর্কে আপনাদের কিছু একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। বন্ধুরা, অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি আমাদের কী ধরনের কাশি হলে বা কফ হলে আমরা এই কফ সিরাপটি ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারি, এর সঠিক ডোজ কী, এর দাম কত এবং এর সাইড এফেক্ট কী হতে পারে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন আমাদের ছাড়া নতুন নতুন হেলথ টিপস ও বিভিন্ন প্রকার ওষুধের রিভিউ পেতে একদমই মিস না করেন। বন্ধুরা, অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি ব্যবহার করার আগে আমাদের জেনে নেওয়া উচিত যে এই কফ সিরাপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। বন্ধুরা, অ্যাসকোরিল এলএস কফ সিরাপটির মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলি হলো লিভোসালবুটামল সালফেট, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং রোয়াফেনেসিন এক্সপেক্টন। এই কম্পোজিশনগুলি নিয়ে অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি তৈরি। বন্ধুরা, এই কফ সিরাপটি আপনার যে কোনো ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এই কফ সিরাপটি বর্তমান যে এমআরপি রয়েছে সেটা হলো 108 টাকা। এই কফ সিরাপটির যে কোম্পানি তৈরি করেছে সেটা হলো গ্ল্যানমার্ক। এই কোম্পানি খুব নামি একটি কোম্পানি। আর এই কোম্পানি ওষুধ কীরকম রেজাল্ট পান সেটা হয়তো আপনারা কেউ কেউ জানেন। তো বন্ধুরা, অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি আমাদের কী ধরনের কাশ হলে এই কফ সিরাপটি ইউজ করে আমরা সেই ধরনের কাশ থেকে রিমুভ পেতে পারি। যাদের বুকে অনেক কফ জমে আছে, অনেক পুরনো কাশ, কাশতে কাশতে বুকে ব্যথা হয় এবং কাশতে কাশতে শ্বাস নিতে খুব কষ্ট হয়, যাদের সর্দি অ্যালার্জি ধরনের কাশ হয়, সে ধরনের কাশের ক্ষেত্রে আমরা যদি অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি সঠিক মাত্রায় এবং সঠিক ডোজে ব্যবহার করি তাহলে অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি সম্পূর্ণ ভালো রেজাল্ট পেতে পারি। অ্যাসকোরিল এলএস কফ সিরাপটির আমরা সঠিক ডোজ সম্বন্ধে জেনে নেব। আমি শুধুমাত্র অ্যাডাল্ট ডোজের ক্ষেত্রেই আমি বলবো। এই অ্যাডাল্ট ডোজে এই কফ সিরাপটি কী মাত্রায় ব্যবহার করবেন। এই কফ সিরাপটি অ্যাডাল্ট ডোজে 10 ml করে দিনে 3 বার এভাবে টানা 1 সপ্তাহ এই কফ সিরাপটি পান করলে আমাদের বুকে থাকা প্রচণ্ড ধরনের কফ বা শ্লেষ্মা, ফুসফুস থেকে শ্বাস নেওয়া কষ্ট পেলে বা কফ বাইরে বের না হতে চাইলে এই কফ সিরাপটি যদি আমরা ব্যবহার করি তাহলে শ্বাস নিতে খুব সহজ হবে। তো বন্ধুরা, এই ছিল অ্যাসকোরিল কফ সিরাপটির সঠিক ডোজ এবং জানকারি। এই কফ সিরাপটি খাওয়ার পরে সেরকম কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তো কিছু ক্ষেত্রে কিছু ধরনের সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন ভমিটিং, নোসিয়া এবং ধরফর করা, রাত্রে একটু ঘুম বেশি হওয়া এবং টেনশন হওয়া। এ ধরনের যদি কোনো সাইড এফেক্ট দেখে থাকে তাহলে এই কফ সিরাপটা নেওয়া বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল অ্যাসকোরিল এলএস কফ সিরাপটি নিয়ে ছোট্ট একটি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং এ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।